এক ছিল ময়ূর পাখি, তার পেখম রঙিন আর সুন্দর, যেন রংধনু নেমে এসেছে তার পিঠে। সে থাকত জঙ্গলের এক কোণে, নিঃসঙ্গ আর ভাবুক। অন্যদিকে ছিল এক চঞ্চল টিয়া পাখি, সবসময় হাসি খুশি গান গায় আর ডালে ডালে ঘুরে বেড়ায়। একদিন টিয়া উড়তে উড়তে ময়ূরের কাছে এল। ময়ূর তখন বৃষ্টি ভেজা ঘাসে নাচছিল। টিয়া মুগ্ধ হয়ে তাকিয়ে থাকল তার দিকে। তুমি এত সুন্দর নাচো, তুমি কি সবসময় একা থাকো? টিয়া জিজ্ঞেস করল। ময়ূর একটু হেসে বলল, হ্যাঁ, আমার নাচ দেখার কেউ ছিল না এতদিন। আজ তুমি দেখলে আমি খুশি। সেই থেকে টিয়া রোজ আসত ময়ূরের কাছে। তারা একসাথে গান গাইত, নাচত, গল্প করত। ধীরে ধীরে তাদের মধ্যে এক মধুর বন্ধন গড়ে উঠল, একটি নিঃশব্দ ভালোবাসা। একদিন সকালবেলা টিয়া ময়ূরের কাছে আসার আগে এক শিকারী পাতানো ফাঁদে পড়ে গেল। শিকারী দেখল পাতানো ফাঁদে একটি টিয়া ধরা পড়েছে। শিকারী চুপি চুপি এসে সে টিয়াকে ধরে ফেলল। এত সুন্দর টিয়া পাখি, আজ একে বিক্রি করলে অনেক টাকা হবে। ময়ূর অপেক্ষা করছিল সেই বৃষ্টি ভেজা ঘাসে। টিয়া আসেনি। সূর্য ঢলে পড়ল, আকাশে সোনালি আলো, কিন্তু টিয়ার গলার সুর শোনা গেল না। দিন পেরিয়ে গেল, রাত এল। ময়ূর একা বসে রইল, চোখে জল, তার পেখম শুকিয়ে গেল, আর সে নাচল না। জঙ্গলের সব পাখি দেখল, ময়ূর আর হাসে না। টিয়া কোথায়? সে কাঁদতে কাঁদতে বলে, সে তো আমার গান, আমার বন্ধু, আমার হৃদয়। ময়ূর অপেক্ষা করছিল সেই বৃষ্টি ভেজা ঘাসে। টিয়া আসেনি। সূর্য ঢলে পড়ল, আকাশে সোনালি আলো, কিন্তু টিয়ার গলার সুর শোনা গেল না। দিন পেরিয়ে গেল, রাত এল। ময়ূর একা বসে রইল, চোখে জল, তার পেখম শুকিয়ে গেল, আর সে নাচল না। জঙ্গলের সব পাখি দেখল, ময়ূর আর হাসে না। জঙ্গলও যেন কাঁদল সেদিন। পাতা ঝরল চুপি চুপি, বৃষ্টি পড়ল নীরব হয়ে, কিন্তু ময়ূর থামল না। সে ঠিক করল, সে খুঁজে বের করবে টিয়াকে। তার ভালোবাসা হার মানবে না কাটা তার খাঁচা বা দূরত্বের কাছে।